হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু লিভিং স্কিন কেয়ার অ্যান্ড ফার্মার লিভিংস অ্যাস্থেটিক লেজার ট্রিটমেন্ট সেন্টার। আমি ফারিহা চৈতি। আজকে আছি আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে এবং আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো আমার হাতেই দেখতে পাচ্ছেন, এটা একটা রিপেয়ারিং ক্রিম, স্টেইভের একটি রিপেয়ারিং ক্রিম, যেটা অল ওভার বডি এবং ফেসে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। অনেকেই কিন্তু স্কিনে অনেক ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকেন, লেজার ট্রিটমেন্ট, এফটিএস ট্রিটমেন্ট অথবা সেমি পার্মানেন্ট ট্রিটমেন্ট। অনেক ট্রিটমেন্টই কিন্তু আপনারা স্কিনের জন্য নিয়ে থাকেন, যেটা দেখা যায় অনেক ধরনের সাইড ইফেক্ট দেখা যায়, অনেকের স্যুট করে না বা অনেকের কিন্তু স্কিনটা ড্যামেজ হয়ে যায়। তো ওই ধরনের প্রবলেমস থেকে বাঁচার জন্য কিন্তু এই ক্রিমটা অনেক বেশি কার্যকরী। এটা আপনাদের আফটার ট্রিটমেন্ট এটা আপনাদের রিপেয়ারিং এর কাজ করবে। স্কিনে কোনো প্রবলেমস দেখা দিলে, রেডনেস, ইচিনেস, ইরিটেশন থাকলে সেগুলোকে দূর করবে। ড্যামেজ স্কিনকে এটা রিপেয়ার করবে। এটার মধ্যে ডাবল ময়শ্চারাইজার ব্যারিয়ার রয়েছে, যেটা আপনাদের স্কিনকে হেলদি করতে সাহায্য করবে এবং স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে। কুলিং একটা এসেন্স দেবে, মানে আপনাদের স্কিনে অনেক ধরনের প্রবলেমস রিডিউস করে। এটা কিন্তু অল ওভার স্কিন, হ্যান্ড, বডি সব জায়গায়, ফেস সব জায়গায় কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। অল ওভার একটা হেলদি গ্লোয়িং ফেয়ার স্কিন দিবে, সাথে কিন্তু ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে এই একটি ক্রিম। সো যারা স্কিনকে রিপেয়ার করতে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন নিঃসন্দেহে। এটা কিন্তু অনেক অনেক বেনিফিট দিবে আপনাদের স্কিনে। তো এটা অর্ডার করার জন্য অবশ্যই ইনবক্স করবেন আমাদেরকে। আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাক্টিভ রয়েছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব সব জায়গায় আমরা অ্যাভেলেবেল রয়েছি। যে কোনো এক জায়গাতে ইনবক্স করতে পারেন অথবা আপনারা চলে আসবেন ডিরেক্টলি আমাদের অফিসে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিস ভিজিট করার জন্য। সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু আমরা অ্যাভেলেবেল রয়েছি অফিসে, সপ্তাহে 7 দিনই। তো দেখা হবে, ইনশাআল্লাহ চলে আসবেন। আজকের জন্য এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বিশেষ সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।